অক্টোবরের 22 তারিখ 2024 কানাডা মিসিসাগা থেকে আমি আজকে ভিডিও করছি। সকালবেলা এসেছি জায়ানকে নিয়ে পার্কে। একটু সুইং করবে। তুমি সুইং করবে বাবা? ওকে, গেট রেডি। সো জায়ান সুইংটা খুবই পছন্দ করে, তো জায়ানের সুইং শুরু হয়ে গেল। আর ইউ ফিলিং গুড? Jayan is feeling good. 1, 2, 3. 1, 2, 3. সো 2024-এর আসলে সামারের শেষ পর্যায়ে। এখন আমরা উইন্টারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আর কয়েকদিনের ভিতরেই উইন্টার চলে আসবে পুরো দমে। কয়েকটা প্রভিন্সে অলরেডি স্নো পড়া শুরু হয়ে গিয়েছে। আমাদের এখানে স্নো পড়বে। তো উইন্টারের সবচেয়ে সমস্যাটা হচ্ছে মেইন ঠান্ডা বাতাস। এই উইন্টার চলতে থাকবে আপ টু মে মাস পর্যন্ত। বাট আমি জানি না এবছর কি হয়, কারণ ওয়েদার র্যাপিড চেঞ্জ হচ্ছে। সে আগের মতো ওয়েদার নেই। এই টাইমটা এত ভালো ওয়েদার থাকার কথা না, কিন্তু এইবার কি কারণেই ওয়েদারটা বেশ ভালো এখনো। আসলে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে ব্যাপারটা, সমস্ত বিশ্বে গরম হচ্ছে, ওর প্রভাব কানাডা, আমেরিকা সহ সমস্ত পৃথিবীতেই পড়েছে। ওকে, 1, 2, 3. ওকে, ইউ এনজয়িং? ওকে, আলিয়াকে স্কুলে দিয়ে আসলাম। তো জায়ানকে ভাবলাম একটু পার্কে নিয়ে একটু সুইং করাই। তো খুবই সুন্দর আবহাওয়া, গরমও না ঠান্ডা না। যদি আমি জ্যাকেট পরে আসছি, কিন্তু বাট আসলে ওরকম ঠান্ডা না। দিনে আজকে বেশ তাপমাত্রা ভালোই থাকবে। সকালবেলা একটু কম ছিল। এই যে গাছের পাতা, কিছু কিছু গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করেছে, কিছু কিছু নীল, কিছু কিছু সবুজ। তো এক একটা গাছের পাতা এক এক রকম। জানি ওকে? আর এনজয়িং? 1, 2, 3. আসলে বাচ্চারা পার্কে আসলে এই সুইংটা বেশি এনজয় করে, স্লাইডও এনজয় করে। জি বাবা, push you? Wow, you need more push. 1, 2, 3. ওকে, বলো থ্যাংক ইউ বাবা। তো এই স্লাইডটা জায়ান, আলিয়া খুবই পছন্দ করে। পার্কে মাঝে মাঝে আসতে হয় ওদের কারণে, বা আমাদের আসতে ভাল লাগে। এটা আলিয়ার স্কুলের পাশে একটা পার্ক। কি সুন্দর গোলাপি, কিছু কিছু গাছের পাতা গোলাপি, হলুদ, সবুজ, লাল, হলুদ, বিচিত্র বর্ণ ধারণ করছে। এটা তো পুরোই হলুদ। You need more push? I'm coming. The 1, 2, 3. ওকে, জান এনজয়িং। আমিও এই সামারের শেষ সময়টা সকালবেলা বেশ ভালোই লাগছে। তো অন্য কোনো সময় ইনশাল্লাহ অন্য কোনো জায়গা এক্সপ্লোর করব।
ফি আমানিল্লাহ, সবাই আল্লাহকে ভালো আল্লাহ সবাইকে ভালো রাখুক।